থেকে কম দামে যদি কোনো ডিলারের দাম আপনি আমাকে একটা স্ক্রিনশট দেখাতে পারেন ভিডিওর বা কোনো অ্যাডের, তো এই গাড়ি আপনাকে বিনামূল্যে দেবো। একদম ঝাঁ চকচকে গাড়ি, মহেন্দ্রার ভরসার সাথে। পকেটে 50,000 টাকা থাকলেই এই গাড়িটি আপনি আপনার নিজের করে নিতে 50,000 টাকা ডাউন পেমেন্ট করলে এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন। নমস্কার, ntvwb.com-এ আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আর আজ আমরা যেখানে রয়েছি সেই জায়গাটার নামের সঙ্গে আপনারা প্রত্যেকে পরিচিত। আমরা রয়েছি মুর্শিদাবাদের রেজিনগরে এসএস কার বাজারে। আর এবার তারা পবিত্র রমজান মাস ও আগামী ঈদের কথা ভেবে আজকের কালেকশন দেখাবে, যেটা পুরোপুরি অনবদ্য। কারণ এখানে কোয়ালিটির সঙ্গে কোনো কম্প্রোমাইজ হয় না। একদিকে আপনার পকেট সাশ্রয়, অন্যদিকে কোয়ালিটি, যার এক নাম এসএস কার বাজার। চলুন তাহলে সটান যাই মুর্শিদাবাদের রেজিনগরের এসএস কার বাজারে আর দেখে আসি এবারে তাদের ঠিক কী কালেকশন রয়েছে। একেবারে প্রথম গাড়ি দেখুন। এই গাড়িটা দেখানোর আগে দু এক কথা আপনাদের সঙ্গে বলে দিই। আপনারা মনে করছেন আপনার পরিবারের বড় কিংবা ভাড়া মারার ইচ্ছে রয়েছে, কিন্তু স্করপিও বা অন্যান্য গাড়ি কিনতে গিয়ে পকেটে টান, আর তাদের কথা ভেবেই এই পেছনের গাড়িটি যে দামে আপনাকে দেবে সেই দামটা অল্টোর থেকেও কম, একদম যেটা বললাম সেটাই। আর শুভ রয়েছে আমার সঙ্গে, আর শুভকে আপনারা প্রত্যেকে পরিচিত ধামাকা দেওয়ার জন্য। আর প্রথম গাড়ি দিয়েই ধামাকার সূচনা। শুভ, একদম এই গাড়িটি হচ্ছে টাটা সুমো গ্র্যান্ড। এই গাড়িটি আপনার টপ মডেলের গাড়ি। এই গাড়িতে আপনি পেয়ে যাবেন পাওয়ার উইন্ডো, পাওয়ার স্টিয়ারিং, এসি, এভরিথিং গাড়িতে আছে। সবচেয়ে বড় ব্যাপার হলো 5টা টায়ারই নতুন, উইথ বিল পেয়ে যাবেন আপনি টায়ারেরও। একদম ঝাঁ চকচকে গাড়ি, অরিজিনাল পেন্ট আছে, কোনো জায়গায় টাচআপের কোনো কাজ টাজ কিছু করা হয়নি, একদম অরিজিনাল পেন্ট, সাথে একটা মজবুত বাম্পারও পাচ্ছেন। এই গাড়িটি 10-এর গাড়ি, 25 অবধি ট্যাক্স। গাড়িটির প্রাইস হচ্ছে মাত্র 1,70,000 টাকা। মাত্র 1,70,000 টাকা? এটা ভাবতে পারছেন? 9 সিটার গাড়ি দাদা, খুঁজলেও আর কোথায় পাবেন না। আর তার সঙ্গে আরও কিছু অফার আছে কিনা জানবো। একদম, ওর সাথে আরও অফার আছে আমাদের। সেটা হলো প্রত্যেকটা গাড়ি পিছু আমরা 20 লিটার তেল দিচ্ছি। 20 লিটার তেল আপনার এই রমজান মাসের জন্য একদম পুরো অফার। 20 লিটার তেল পাবেন প্রত্যেকটা গাড়িতে। তাহলে আর কথাই নয়, অতি দ্রুততার সঙ্গে চলে আসুন, নিচের নাম্বারে ফোন করুন, বুকিং করুন। আর এই পবিত্র দিনে আপনার বাড়ির সামনে দাঁড়িয়ে থাকবে এই গাড়িটি। এর পরের গাড়িটি দেখুন, ফোর্ড কোম্পানি। আর ফোর্ড কোম্পানির গাড়ি মানে রীতিমতো শক্তবক্ত গাড়ি, আর তার সঙ্গে আপনার একেবারে পকেট অনুযায়ী দাম। শুভ রয়েছে আমার সঙ্গে। শুভ, একদম ফোর্ড কোম্পানি গাড়ি নিয়ে আপনার বিল কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। একদম ফ্রেশ গাড়ি, রেড কালারের গাড়ি, একদম দেখুন একদম ঝাঁ চকচকে একটা গাড়ি। সবচেয়ে বড় ব্যাপার হলো এটা পেট্রোলের গাড়ি, মানে জিরো মেনটেনেন্স, কোনো মেনটেনেন্স চার্জ আপনাকে দিতে হবে না। এই গাড়িটা হচ্ছে 10-এর গাড়ি, টপ মডেলের গাড়ি, পাওয়ার উইন্ডো, পাওয়ার স্টিয়ারিং, এভরিথিং, এসি টেসি সব কিছু পেয়ে যাচ্ছেন। এই গাড়িটির 10-এর গাড়ি, 25 অবধি ট্যাক্স। এই গাড়িটির মূল্য হচ্ছে মাত্র 1,65,000 টাকা। 1,65,000 টাকা দিলে আপনি এত সুন্দর একটা ঝাঁ চকচকে গাড়ি আপনি আপনার নিজের করে নিতে পারবেন। এর পরের গাড়িটি দেখুন, কোনো অংশে বলবেন গাড়িটি পুরনো, আপনি বলতেই পারবেন না, কারণ এই রকমই ওয়েল মেনটেন করে রেখেছে এসএস কার বাজার। বাকিটা শুভ। একদম আমরা গাড়ির ব্যবসা করি বলে এই নয় যে যে কোনো গাড়ি যে কিছু মানে যেভাবে দেবে সেইভাবে নিয়ে চলে আসবো, এরকম গাড়ি না। আমরা প্রত্যেকটা গাড়ি বাছাই করে তুলি, আমরা নিজে চাপার মতো করে তুলি, যেন আমরা চাপতে পারলে যেন কাস্টমারও চাপতে পারে সেইভাবে তুলি আমরা গাড়ি। আর সবচেয়ে বড় ব্যাপার হলো ফোর্ডের গাড়ি 2014 সালে, বিল কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। আর এসি তো আপনারা জানেনই, ফোর্ডের এসি একদম চিল্ড এসি। এই গাড়িটি 2014 সালের গাড়ি, 24 অবধি ট্যাক্স, একদম শক্তপোক্ত গাড়ি।
কোনো অসুবিধা নেই। এই গাড়িটির প্রাইস হচ্ছে মাত্র 1,70,000 টাকা, সাথে লোনে হয়ে যাবে 1 লাখ থেকে 1,20,000 টাকা পর্যন্ত লোনও হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। তাড়াতাড়ি ফোন ওঠান আর আপনার গাড়িটি আপনি তাড়াতাড়ি বুক করুন। মানে পকেটে 50 থাকলেই পাবে। একদম, পকেটে 50,000 টাকা থাকলেই এই গাড়িটি আপনি আপনার নিজের করে নিতে পারবেন, বাকি 1,20,000 টাকা লোন করে দেবো। পেছনে আরও একটি ফোর্ড ব্ল্যাক বিউটি, যারা কালো রং পছন্দ করেন তাদের জন্য একেবারে নতুন এই গাড়িটি। শুভ রয়েছে, শুভ। একদম, এটা হচ্ছে 2011 গাড়ি, সাথে লাইফ টাইম ট্যাক্স পেয়ে যাচ্ছেন এই গাড়িটি। আর সবচেয়ে বড় কথা হলো এই গাড়িটির দাম অনেকটাই কম। এই গাড়িটি 11 গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, ফোর্ড ফিগো পেট্রোল, আপনার টপ মডেল, পাওয়ার স্টিয়ারিং, পাওয়ার উইন্ডো তো পাচ্ছেন, এসিও পাচ্ছেন। এই গাড়িটির প্রাইস হচ্ছে মাত্র 1,40,000 টাকা। 1,40,000 টাকা দিলে এই গাড়িটি আপনি আপনার নিজের করে নিতে পারবেন। এর শটান কিন্তু চলে আসতে পারেন এসএস কার বাজারে, এবং সঙ্গে আপনি ফোন করে বুকিংও করাতে পারবেন, কারণ পবিত্র দিন মাহের রমজান চলছে। আর এই রমজানে আপনার বাড়ির সামনে এই ধরনের একটি গাড়ি যদি দাঁড়িয়ে থাকে, ভাবুন তো বিষয়টা কীরকম হবে। তাই আপনাকে কি করতে হবে, ফোন করতে হবে আর চলে আসতে হবে মুর্শিদাবাদের রেজিনগরের এসএস কার বাজারে। এর পরের গাড়িটি দেখুন, মাহিন্দ্রার KUV 100। আর এই গাড়িটাও একেবারে ঝাঁ চকচকে, যেটা বারে বারে বলি। বাকিটা শুভ। একদম, আপনারা গাড়ি প্রচুর জায়গায় দেখেছেন, কিন্তু আমাদের মতো কোয়ালিটি গাড়ি আপনি গোটা ওয়েস্ট বেঙ্গলে কোনো জায়গায় পাবেন না, প্রথম কথা। দ্বিতীয় কথা হলো দাম, সেটা হলো সব বাড়ির থেকে কম দামে দিচ্ছি গাড়ি আমরা। এই গাড়িটি আপনি মার্কেটে 3,20,30,000 নিচে পাবেনই না। এই গাড়িটি হচ্ছে KUV 100 ডিজেল ভেরিয়েন্টের গাড়ি, খুব সুন্দর একখানা গাড়ি। 2016 সালের গাড়ি, 26 অব্দি ট্যাক্স পেড করা আছে, 20-22-এর মাইলেজ তো আপনি পাবেন। এই গাড়িটির প্রাইস হচ্ছে মাত্র 2,70,000 টাকা। 2,70,000 টাকা দিলে আপনি এত সুন্দর একটা ডিজেল ভেরিয়েন্টের মাহেন্দ্রার ভরসা পাচ্ছেন। আর লোনের ব্যবস্থা, লোন তো আপনার 2,20,000 টাকা আপনার লোন আরাম করে হয়ে যাবে। বাকি 50,000 দিলে গাড়িটি আপনি আপনার নিজের করে নিতে পারবেন। একদম ঝাঁ চকচকে গাড়ি, মাহেন্দ্রার ভরসার সাথে। পাশের গাড়িটি দেখুন, একেবারে নতুন, যেন মনে হবে সবেমাত্র শোরুম থেকে নিয়ে আসা হয়েছে। কুইট রয়েছে, আর আমার সঙ্গে রয়েছে সোহেল। আজকে কাস্টমারদের জন্য বিশেষ অফার, গাড়ির কি স্ক্রিনশট দেখান, অন্য ডিলারের গাড়ি ফ্রিতে নিয়ে যান। আমার থেকে কম দামে যদি কোনো ডিলারের দাম আপনি আমাকে একটা স্ক্রিনশট দেখাতে পারেন ভিডিওর বা কোনো অ্যাডের, তো এই গাড়ি আপনাকে বিনামূল্যে দেবো। 2020 সালের গাড়ি, 2025 সাল অবধি ট্যাক্স, একদম নতুন গাড়ি, নিউ শেপ কুইট ক্লেম্বার, একদম টপ মডেল। 2020 গাড়ি মাত্র আমরা দিচ্ছি 3,40,000 টাকায়। 3,39,000 টাকারও যদি আপনি স্ক্রিনশট দেখাতে পারেন কোনো ডিলারের, এই গাড়িটি আপনাদেরকে আমরা ফ্রিতে দেবো, একদম ওপেন চ্যালেঞ্জ এসএস কার বাজারের তরফ থেকে। 20 গাড়ি, 25 অব্দি ট্যাক্স, একদম টপ মডেল গাড়ি। আর এই কালারটা একদম আপনার সেই টর্চ লাইট দিয়েই খুঁজতে হবে আপনাকে। শান্তনুদা যে কথাটা বারবার বলে, এসএস কার বাজারের কিছু গাড়ি যেমন থাকে অন্য জায়গায় আপনাকে টর্চ লাইট দিয়ে খুঁজতে হবে। একদমই এই কালার কুইট টপ মডেল, সঙ্গে পাচ্ছেন এলসিডি, পাওয়ার স্টিয়ারিং, পাওয়ার উইন্ডো, সেন্টার লক, সমস্ত ফিচার্স আপনারা গাড়িতে পেয়ে যাচ্ছেন মাত্র 3,40,000 টাকার বিনিময়ে। অবশ্যই এই গাড়িটা লোন হয়ে যাবে 2.5 লক্ষ থেকে 2,80,000 টাকা অবধি লোন করে দেবো। বাকিটা দিলে আপনারা এই গাড়ি আপনারা করতে পারবেন। সুতরাং পবিত্র রমজান মাসে আপনার পরিবারের সদস্য হতে পারে এই প্রায় নতুন গাড়িটি। অর্থাৎ কি করতে হবে, বারবার যেটা বলি, নিচে দেওয়া নাম্বারে ফোন করুন আর শটান চলে আসুন মুর্শিদাবাদের রেজিনগরে এসএস কার বাজারে। এর পরের গাড়িটি দেখুন, এটাও একেবারে নতুনের মতনই, আগের গাড়িটার থেকেও কম দাম। আমার সঙ্গে রয়েছে সোহেল। একদম, যার কুইট চাপার ইচ্ছা রয়েছে কিন্তু হাতে 3,40,000 নেই, সে আরও 1 লক্ষ কম দিন, 2,40,000 টাকায় কুইট নিয়ে যান। চলুন 2,30,000 টাকায় কুইট নিয়ে যান। 2,30,000 টাকায় 16 কুইট, 26 অব্দি ট্যাক্স, তাও আবার টপ মডেল, সঙ্গে এলসিডি, পাওয়ার স্টিয়ারিং, পাওয়ার উইন্ডো, সমস্ত ফিচার্স আপনারা পেয়ে যাচ্ছেন। 4টে টায়ার নতুন পাচ্ছেন, অরিজিনাল কালারের সঙ্গে পাচ্ছেন, আর এসএস কার বাজারের ভরসা আপনারা পেয়ে যাচ্ছেন। তো চলুন মাত্র 2,30,000 টাকায় এত সুন্দর একটি কুইট নিয়ে যায়। এটাও আমাদের চ্যালেঞ্জ রয়েছে, আপনাকে 2,30,000 টাকায় অল ওয়েস্ট বেঙ্গলে আপনাকে কেউ 16 কুইট অফার করবে না, এবং সেটা টপ মডেল হতে হবে। হয়তো আপনাকে দিতে পারে 2-10,000 টাকা কমে, সেটা বেস মডেল হবে। বেস মডেল কুইট আর টপ মডেল কুইটের মধ্যে অনেকটাই ডিফারেন্স থাকে, যেটা কাস্টমাররা জানে। ডাউন পেমেন্ট কত পড়বে? এটা মাত্র আপনার 50,000 টাকা ডাউন পেমেন্ট করলে গাড়িটা আপনারা পেয়ে যাবেন। তাহলে আর কি করার, তাড়াতাড়ি চলে আসুন আর নিয়ে যান আপনি আপনার স্বপ্নকে। আর পকেটে যদি থাকে মাত্র 50,000 টাকা, সেটা দিয়েই কিন্তু গাড়িটি নিয়ে যেতে পারবেন।
বাকিটি আপনি পরে শোধ করবেন। এর পরের গাড়িটি রেডিগো, আর গাড়ির চেহারাটা একবার দেখুন, এটাও একেবারে নতুনের মতন। সোহেল রয়েছে। সোহেল, একদম লাল টুকটুক সুন্দর একটা জিনিস নিয়ে যান নিজের বাড়িতে। পাশের জেলা নদিয়া, একদমই পাশে আমাদের, তাদের জন্য বড় ধামাকা হতে চলেছে। গাড়িটির নাম্বার 52, 52 নাম্বার, নদিয়ার নাম্বার। গাড়িটি 2019 সালের গাড়ি, একদমই নতুন গাড়ি, 19 সালের গাড়ি, বলার আর কিচ্ছু নেই আপনাদেরকে। আর ড্যাটসান কোম্পানি দেখে চমকে যাওয়ার কিছু নেই, এটা নিসান কোম্পানির গাড়ি। রেনল্ড কুইড এবং ড্যাটসান রেডিগো একদম সেম ইঞ্জিন এখানে ইউজ হয়েছে, একই গাড়ি, পার্টসও একই। তো আপনারা অনায়াসে নদিয়া মুর্শিদাবাদে এই গাড়ি চালাতে পারেন, কোনো অসুবিধার কিছু নেই। 2019 সালের গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, ফুল অরিজিনাল কালারের সঙ্গে আছে। আর একদম চমকে যাওয়ার মতো দামে আজকে আপনাদেরকে আমরা দিতে চলেছি। 2019 সালের গাড়ি, দাম মাত্র 2,10,000 টাকা। মাত্র 2,10,000 টাকার বিনিময়ে 2019 সালের গাড়ি পাচ্ছেন, তাও টপ মডেল গাড়ি। গাড়িতে পাওয়ার স্টিয়ারিং, পাওয়ার উইন্ডো, সেন্ট্রাল লক, রিমোট, কোম্পানি সেট মিউজিক সিস্টেম এবং স্টেপ নিয়ে কোনো গাড়ির ইউজ হয়নি। তো 2019 সালের গাড়ি আপনারা নিয়ে যান মাত্র 2,10,000 টাকার বিনিময়ে। ভাবতে পারছেন, মাত্র 2,10,000 টাকায় এই ধরনের গাড়ি। আর এটারও কিন্তু লোনের ব্যবস্থা রয়েছে। আর সবচেয়ে যেটা ভালো বিষয় সেটা হচ্ছে 19 সালের গাড়ি, মানে একেবারে নতুন, এ কথাই বলা যায়। লোনের কি ব্যবস্থা রয়েছে জানবো? একদমই তাই। এই গাড়িটিতে আপনার মোটামুটি 1 থেকে 1.5 লক্ষ টাকা আমরা লোন করে দেবো, বাকিটা আপনারা ডাউন পেমেন্ট করলেই গাড়ি হাতে পেয়ে যাবেন। এবং সব থেকে যেটা বড় ব্যাপার হলো, এই গাড়িটিতে কোনো ওয়ারেন্টিও রয়েছে কোম্পানির। আরও একটি মাহিন্দ্রার কেউবি 100, আর দেখুন সাদা রঙের কিরকম সুন্দর ঝলক মারছে। আর এটা যেতে পারে আপনার বাড়ির সামনে। কত দাম, কি ফিচার্স, পুরোটা জানবো। সোহেল রয়েছে। সোহেল, একদমই নতুন কন্ডিশনের গাড়ি, কেইউবি 100 গাড়ির নাম, মাহিন্দ্রা কোম্পানির গাড়ি, পাল হোয়াইট কালার আছে, অরিজিনাল কালার। 2017 সালের গাড়ি, 2027 সাল অবধি গাড়িতে ট্যাক্স রয়েছে, 2027 সাল অবধি ট্যাক্স, 2017 গাড়ি। আর গাড়িতে ফিচার্স 4টে পাওয়ার উইন্ডো, সেন্ট্রাল লক, পাওয়ার উইন্ডো, পাওয়ার স্টিয়ারিং, সমস্ত কিছু গাড়িতে আপনারা A to Z ফিচার্স পাচ্ছেন। আর গাড়িটি সবচেয়ে বড় ব্যাপার যেটা হলো সেটা হচ্ছে গাড়িটি চলেছে মাত্র 18,000 কিলোমিটার, একদম অরিজিনাল কোম্পানির সার্ভিস রেকর্ডও আপনারা ইচ্ছা করলে তুলতে পারেন। 18,000 কিলোমিটারই আপনারা ওখানে পাবেন। তো গাড়িটি পেট্রোলের গাড়ি, একদম নো সাউন্ড ইঞ্জিন, কোনো সাউন্ড নেই, গাড়ি একেবারে নতুন, যেরকম দেখছেন একদম সাদা ধবধবে গাড়ি, এরকমই পাচ্ছেন। 17 গাড়ি, 27 অবধি ট্যাক্স, দাম মাত্র 3,30,000 টাকা। গাড়িতে 2 লক্ষ টাকা লোন করে দেবো, 1,30,000 টাকা ডাউন পেমেন্ট করলেই। এত বড় একটি 6 সিটার গাড়ি, যাদের ফ্যামিলি একটু বড় তাদের জন্য একদম পারফেক্ট গাড়ি। আর গাড়ির কালার আপনারা ফিজিক্যালি গাড়ি না দেখলে বিশ্বাস করতে পারবেন না যে গাড়িটি কত সুন্দর কালারের সঙ্গে রয়েছে। আর এর পরের যে গাড়িটি, এটা সবচেয়ে ডিমান্ডেবল গাড়ি। এই মুহূর্তে এই গাড়ির চাহিদা রীতিমতো আকাশচুম্বী। অন্তত যদি শোরুমে যান, এই গাড়ি পেতে আপনাকে 6 থেকে 7 মাস ওয়েট করতে হবে। কিন্তু এটা SS কার বাজার, তারা এনে রেখে দিয়েছে সুইফট ডিজায়ার, তাও একেবারে নতুন কন্ডিশনে। সোহেল রয়েছে আমার সঙ্গে। একদমই তাই, সুইফট ডিজায়ার গাড়ি, 2015 সালের গাড়ি, 25 অবধি ট্যাক্স, ফুল অরিজিনাল কালারের সঙ্গে আছে। আর একদম টপ মডেল গাড়ি, VXI মডেল গাড়ি। গাড়িতে পাওয়ার স্টিয়ারিং, পাওয়ার উইন্ডো, সেন্ট্রাল লক, কোম্পানি মিউজিক সিস্টেম থেকে ধরে সমস্ত ফিচার্স পাচ্ছেন। আর বাম্পার টু বাম্পার অরিজিনাল কালারের সঙ্গে গাড়িটি রয়েছে। আর এই গাড়িটিতেও SS কার বাজারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ যেটা আমরা নেব সেটা হচ্ছে এই গাড়িটির দাম। আপনি দ্বিতীয় কোনো ডিলারের কাছে যদি এই দামে আপনাকে গাড়িটি বলে কেউ, বা এর থেকে 1 টাকা কম যদি কেউ বলে, আমি এই গাড়িটি আপনাদেরকে ফ্রিতে দেওয়ার চ্যালেঞ্জ নিচ্ছি। মাত্র 3,75,000 টাকায় সুইফট ডিজায়ার, তাও অরিজিনাল কালারের টপ মডেল গাড়ি আপনি আপনার ঘরে নিয়ে যেতে পারবেন। তো এই গাড়িটির সম্বন্ধে কিছু বলার নেই, কারণ ডিজায়ার গাড়ি যারা জানে, আর এই সেফটি নিউ সেফ, তো কোনো অসুবিধা নেই। গাড়ি হেভি সুন্দর হয়ে আছে, একদম চিল, AC থেকে ধরে সমস্ত কিছু। আর সবচেয়ে বড় ব্যাপার হলো গাড়িটিতে অরিজিনাল কালার রয়েছে। সুইফট ডিজায়ারের সঙ্গে আরেকটি অফার রয়েছে, একটা সিলভার পাস আমরা এই গাড়িটির সঙ্গে দেবো। এই গাড়িটিতে দেখুন কিছু সিঙ্গার আসছে, এনাদের স্টেজ শো আছে, তো ফ্রি আপনার সিলভার পাস এই গাড়িটিতে আপনারা পেয়ে যাচ্ছেন। ডেট আছে আপনার 8 এপ্রিল 2023, আপনারা নিকো পার্কে গিয়ে এই গাড়িটি ফ্রি পাস আপনারা দেখে নিন, আপনারা রীতিমতো দেখতে পারেন, কোনো অসুবিধা নেই। এক্সট্রা অফার এই গাড়ির সঙ্গে রইল ডিজায়ারের সঙ্গে। একদমই, তাহলে একেবারে নতুন গাড়ি কিনে নিয়ে একসঙ্গে ফ্যামিলিকে নিয়ে চলে যান অনুষ্ঠান দেখতে। কি করতে হবে? ফোন করতে হবে আর চলে আসতে হবে মুর্শিদাবাদের SS কার বাজারে। এর পরের গাড়ি দেখুন, ফোর্ড কোম্পানির। এই গাড়িটি 19 সালের গাড়ি, মানে গাড়িটি একেবারে নতুনই।
সোহেল রয়েছে আমার সঙ্গে। সোহেল, একদম আনটাচ গাড়ি, 2019 সালের গাড়ি, নদিয়ার নাম্বার, পাশের জেলা নদিয়া। তেনাদের জন্য বড় অফার হতে চলেছে গাড়িটি। 2019 সালের গাড়ি, গাড়িটি টপ মডেল গাড়ি। গাড়িতে আপনারা এলসিডি মিউজিক সিস্টেম থেকে ধরে এভরিথিং সমস্ত ফিচার্স পেয়ে যাচ্ছেন। এই গাড়িটিতেও আমরা আজকে সেম চ্যালেঞ্জ নেবো, ফ্রিতে দেওয়ার চ্যালেঞ্জ, মাত্র 3,80,000 টাকায় 2019 সালের গাড়ি, তাও আবার নিউ শেপের ফোর্ড ফিগো অ্যাসপায়ার। আপনি যে কোনো জায়গায় দেখান যে 3,70,000 কি 3,79,000 টাকাতেও যদি কেউ দেয়, আপনাকে এই গাড়িটা আমরা ফ্রিতে দিয়ে দেবো মাত্র 3,80,000 টাকায়। 2019-এর একদম আনটাচ গাড়ি, ফুল অরিজিনাল কালারের সঙ্গে গাড়ি পুরো সাজানো রয়েছে। 1 টাকার কাজও গাড়িতে আপনারা খুঁজে দেখাতে পারবেন না। তাহলে এসএস কার বাজারের ভিডিও দেখলেন তো কিরকম লাগলো? অবশ্যই ভালো লাগবে এটাই মনে করছি, কারণ এখানে কোয়ালিটির সঙ্গে কোনো রকম কম্প্রোমাইজ হয় না। আর তার সঙ্গে দুজন আধিকারিক এখানে বসে রয়েছে এসএস কার বাজারের। এবার জেনে নেব বিস্তারিত কিভাবে আসবেন, কি কি সুবিধা তারা দিচ্ছে। প্রথমে সোহেলের সঙ্গে, সোহেল, কি কি সুবিধা দিচ্ছে এখানে? একদম সুবিধা বলতে গেলে প্রথমে আমরা বলবো যেটা, যে আর 5টা জায়গার মতো 2 টাকা 3 টাকা গাড়ির কম নেওয়াটাই আমাদের মুখ্য বিষয় না। আপনি আপনার শখের গাড়িটি বাড়ি নিয়ে যেতে যেতে মাঝ রাস্তায় যাতে বন্ধ না হয়ে যায় বা ধাক্কা দিতে না হয়, সেই কথাটা মাথায় রেখে আমরা গাড়ি তুলি। দেখুন দাদা, 5,000 10,000 কম বেশি নেওয়াটা কোনো বড় কথা না আমাদের কাছে। আমরা যে গাড়ি আপনাদেরকে দেবো, যে বছর আপনারা চালাবেন নিজের মনের মতো চালাতে পারবেন, গাড়িতে কোনো প্রবলেম হবে না। প্রবলেমওয়ালা গাড়ি আমরা দিই না, আর প্রবলেমওয়ালা গাড়ি আমরা কিনিও না। আর পেপার পাতি নিয়ে আগেও বলেছি, আবারও বলবো, আমাদের পেপার একদম জেনুইন, নাম ট্রান্সফার আমরা 2 থেকে 3 দিনের মধ্যে করে দিই। তো এই আর কি। আর অফার বলতে গেলে আমরা ওইরকম আর 5টা জায়গার মতো টাকাতে অফার দিই না, আমরা ভালো গাড়ি কাস্টমারকে অফার করি, এটাই সবচেয়ে বড় অফার আমাদের কাছে। আর তারই সঙ্গে আপনারা কিভাবে আসবেন এখানে, কি তার যোগাযোগ, থাকা খাওয়ার কোনো ব্যবস্থা রয়েছে কিনা? শুভ রয়েছে আমার সঙ্গে। শুভ, একদম, যদি কেউ কলকাতার দিক থেকে আসেন তাহলে এখানে লালগোলা এক্সপ্রেস ধরে আপনি রেজিনগর স্টেশনে নামতে পারবেন। যদি কেউ শিলিগুড়ি থেকে আসেন তাহলে আপনি খাগড়াঘাট অথবা বাজাসর স্টেশনে নেমে ওখান থেকে আপনি বাজাসর স্টেশনে নামলে ওখান থেকে টোটো পেয়ে যাবেন। আর খাগড়াঘাট থেকে ওখানে বাসে এসে মাত্র 25 কিলোমিটার মধ্যে আপনি এখানে পৌঁছিয়ে যাবেন, একদম বাই NH-34 দিয়ে। আর একটা জিনিস হলো, যেহেতু রমজান মাস চলছে, তো সেক্ষেত্রে আমরা প্রত্যেকটা গাড়ির সাথে 20 লিটার করে আপনার ডিজেল অথবা পেট্রোল ফ্রি দিচ্ছি। এটা আমরা এমনি দিচ্ছি, কারণ প্রত্যেকটা কাস্টমারের একটা থাকে গাড়ি নেওয়ার পর যে দাদা অয়েলটা একটু দিয়ে দিন। তো আমরা নিজেরাই বলছি যে প্রত্যেকটা গাড়ি পিছু 20 লিটার অয়েল আপনি ফ্রি পাবেন। আচ্ছা, তার সাথে সবচেয়ে বড় ব্যাপারটা হলো এটাই যে আমরা কোনো লটের গাড়ি তুলি না, যে কোনো লট একদম লটকে লট গাড়ি তুলে নিলাম, তার মধ্যে ভাঙা চোরা সব থাকবে, এরকম না। প্রত্যেকটা গাড়ি বাছাই করে আগে গাড়ি তুলি আমরা নিজে চাপার মতো করে, তারপরে আমরা সেই গাড়িটি কাস্টমারকে বিক্রি করি। এইভাবে আমরা ডিল করি কাস্টমারের সাথে। তো আপনারা আসুন বা অনলাইনে বুকিং করে আপনারা চলে আসতে পারেন এসএস কার বাজারে। তাহলে একেবারে চিন্তা না করে ফোন করুন অথবা চলে আসুন মুর্শিদাবাদের রেজিনগরের এসএস কার বাজারে, আর নিয়ে যান আপনি আপনার পছন্দসই গাড়িকে। আবার অন্য কোনো দিন অন্য কোনো জায়গায় এই ধরনের ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকুন প্রত্যেকে।